ভাই বোন, তোমাদের চ্যানেল বাপিদার টিপসে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য একটা দুর্দান্ত চাকরির খবর নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিভিশন ও সাব ডিভিশনে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে রেল দপ্তরে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। আমার চাকরি প্রার্থী বন্ধুদের কাছে এটা একটা বড় সুখবর। মনে রাখতে হবে, এই চাকরিতে আবেদন করার জন্য পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দেশের যে কোনো জায়গা থেকে পুরুষ ও মহিলা উভয়ই এই চাকরির জন্য আবেদনযোগ্য। এই নিয়োগের জন্য তোমাদের যেগুলো জানা খুবই প্রয়োজন, যেমন প্রথমত নিয়োগকারী সংস্থা কী, দ্বিতীয়ত শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন, তৃতীয়ত কারা আবেদনযোগ্য, চতুর্থত বয়সী বা কত হওয়া প্রয়োজন, পঞ্চমত আবেদন পদ্ধতি ও চাকরির ধরনটাই বা কী, ষষ্ঠত প্রয়োজনীয় ডকুমেন্ট ও নিয়োগ পদ্ধতি কী। উক্ত বিষয়গুলো সম্বন্ধে যাবতীয় তথ্য এই ভিডিওতে ডিটেলসে জানিয়েছি বন্ধুরা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবে প্রতিদিন চাকরি ও বিভিন্ন সরকারি প্রকল্প সহ সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট নিউজের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, এই চাকরিতে আবেদন করতে গেলে যে বিষয়গুলি এখনই জেনে নিতে হবে সেগুলি দেখে নিই। পদের নাম। আগামী কয়েকদিন মাত্র আগেই ভারতীয় রেলের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তি অনুসারে ভারতীয় রেল বলেছে যে তারা বেশ কিছু সাব ডিভিশনে বেশ কিছু পদে নিয়োগ করবে চাকরি প্রার্থীদের। এই বিজ্ঞপ্তি অনুসারে যেই সমস্ত পদে চাকরি প্রার্থী নিয়োগ করা হবে সেগুলি হলো গ্রুপ সি এবং গ্রুপ ডি। এবার আসা যাক আবেদন করার জন্য কি যোগ্যতা প্রয়োজন। ভারতীয় রেলের বিজ্ঞপ্তি অনুসারে তাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আবেদন করার জন্য প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার দিক থেকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে। চলো বন্ধুরা, কি বয়স হওয়া প্রয়োজন এই চাকরির আবেদন করতে গেলে দেখে নেওয়া যাক। আবেদনকারীকে অবশ্যই 15 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে। সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এবার আসি শূন্য পদ। বিজ্ঞপ্তি অনুসারে এই পদগুলিতে কর্মী নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। শূন্য পদের সংখ্যা হলো 3115টি, যা কেবলমাত্র একটি ডিভিশনেই নয়, বিভিন্ন সাব ডিভিশন এর মধ্যেও নিয়োগ পদ্ধতি সম্পন্ন করা হবে। এবার দেখে নিই কোন কোন ডিভিশনের নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তি অনুসারে এই পদ শূন্য রয়েছে কেবলমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিভিশন এবং সাব ডিভিশনে। তাই এর জন্য কেবলমাত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাছাড়া কিন্তু আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন না। যে সকল ডিভিশনে কর্মী নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছেন সেগুলি হলো শিয়ালদহ, কাঁচরাপাড়া, মালদহ, লিলুয়া, জামালপুর ও আসানসোল ডিভিশন। এবার দেখে নিই কোন ডিভিশনে কত নিয়োগ করা হবে। হাওড়া সাব ডিভিশনে 659টি, শিয়ালদহ সাব ডিভিশনে 440টি, মালদহ সাব ডিভিশনে 148টি, আসানসোল সাব ডিভিশনে 412টি এবং লিলুয়া ওয়ার্কশপ 612টি, কাঁচরাপাড়া ওয়ার্কশপে 187টি, জামালপুর ওয়ার্কশপে 667টি। তাহলে চলো বন্ধুরা, এবার জেনে নিই আবেদন পদ্ধতি কী। উপরিউক্ত সমস্ত পদে আবেদন করার জন্য আগ্রহী ব্যক্তিরা কেবলমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাই আপনাকে সরাসরি ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হবে। এবার দেখে নিই পদ্ধতিটি কী। প্রথমত ওয়েবসাইটে প্রবেশ করুন, দ্বিতীয়ত নাম রেজিস্ট্রেশন করুন, তৃতীয়ত সমস্ত তথ্য নির্ভুলভাবে পূরণ করুন, চতুর্থত সাবমিট করতে হবে,
এবং পঞ্চমত প্রিন্ট আউট নিতে হবে। আবেদনের তারিখ এখানে 29শে অক্টোবর 2022 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এক্ষেত্রে আপনার ইমেল ও মোবাইল নম্বরটি যেন সঠিক হয় সেই বিষয়ে নিশ্চিত থাকুন, আর না হলে আপনার কোনো মেসেজ বা তাদের পাঠানো কোনো তথ্য আপনার কাছে পৌঁছবে না। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা। আমার সকল চাকরি প্রার্থী বন্ধু, আমার ভাই বোনেদের বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রত্যেক দিন তোমাদের জীবন ভালো কাটুক, তোমাদের জীবন সাফল্যময় হয়ে উঠুক, এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। বেস্ট অফ লাক।